হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন মিনি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে আমার একটা পার্সেল এসেছে মিশো থেকে, আর সেটা আনবক্সিং করা ভালো। তো চলো, আমার হাতে পার্সেলটা আছে, এখন আনবক্সিং করে দেখি কেমন এসছে। তো আমি আনবক্সিং করতে বসে গেছি। তো চলো, আমার হাতে পার্সেল আর কাঁচি আছে, এটাকে আনবক্সিং করা যাক। গাইস, আমি মিশোতে জিন্সটা অর্ডার দিয়েছিলাম, আর আজকে সেই জিন্সটা এসছে। তো জিন্সটা আনবক্সিং করে দেখলাম যে খুবই ভালো এসছে। তো থ্যাংক ইউ মিশো। আর এরকম ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পরে মিনি ব্লগে আবার দেখাবে। টাটা।